এই কই যাও, এদিকে আসো, কথা বলো। আরে স্থির থাক রে, খালি তিরিং বিরিং তিরিং বিরিং। নাও কথা বলো, আমি কথা বলবো না, নাও আমি ডিস্টার্ব দিব না, তুমি কথা বলো। আমি কথা বললেই কথা বলা বন্ধ করে দেয়। কি করো? চুমু দাও, মোবাইলে একটা চুমু দাও, সবাইকে চুমু দিয়ে দাও তো। সবাইকে চুমু দিয়ে দিল। উল্টা পাল্টা বলো কেন? টুনটুনি পাখি নাচো তো দেখি। দেখি আমি চুলকাই দিই, আসো চুলকাই দিই আমি। দেখেন, আপনারা তো মনে করেন যে পুরো সেই টেম, কিন্তু আসলে ও অতটা সুপার টেম না। ওই খাঁচা থাকেই অনেক কথা বলে, বা ছাড়ে দিলে আমার গায়ের উপর আসে কথা বলে, যখন ওর মন মর্জিও আমার কাছে আসে। বাট আমি ওকে এইভাবে ধরতে পারি না। সবার পাখি যেমন ফ্রি, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে ওকে আমি এভাবে নর্মালি ধরতে পারি না। মানে ও সুপার টেম না আমার, কারণ অনেক বড়তে আসেও আমার কাছে পোষ মানছে। তো যতটুকু মানছে আলহামদুলিল্লাহ। আসো চুমু দাও, চুমু দাও, থ্যাংক ইউ।